পৃথিবীর ফুসফুস নামে খ্যাত আমাজন জঙ্গল দক্ষিণ আমেরিকায় অবস্থিত। প্রতি বছর এখানে প্রায় 200 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। জঙ্গলটির পৃথিবীর সবচেয়ে আর্দ্র জায়গাগুলোর মধ্যে একটি। কিন্তু শুধুমাত্র 2019 সালেই আমাজন জঙ্গলের ব্রাজিল অংশে 74,155টি আগুনের ঘটনা ঘটেছে। আর্দ্র এই জঙ্গলে এত বেশি পরিমাণ আগুনের ঘটনা সংঘটিত হচ্ছে কেন, বা কেন এই দাবানল? একটি রেইন ফরেস্টে এত বেশি দাবানলের ঘটনা মোটেও যুক্তিসঙ্গত নয়। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আমাজন অঞ্চল শুষ্ক থাকে। এই সময়গুলোতে আগুন লাগার ঘটনা নতুন কিছু নয়, তবে এবছর আগুনের ঘটনা নজিরবিহীন। বর্তমানে 2500-এরও বেশি স্থানে আগুন জ্বলছে। পরিবেশ বিজ্ঞানীরা আমাজন জঙ্গলে আগুন লাগার 3টি কারণ চিহ্নিত করেছেন। প্রথম কারণ বন উজাড়। ঘরবাড়ি সহ বিভিন্ন স্থানে স্থাপনা নির্মাণের উদ্দেশ্যে মানুষ গাছপালা কেটে বন উজাড় করছে। কেটে ফেলা গাছ নিচ্ছিন্ন করার সবচেয়ে ভালো কৌশল কিছুদিন রোদে শুকিয়ে গাছগুলোকে আগুনে পুড়িয়ে ফেলা, আর সেই আগুন ছড়িয়ে পড়েছে আশেপাশের জঙ্গলে। দ্বিতীয় কারণ কৃষি উৎপাদন। কৃষি জমি ও গবাদি পশুর চারণভূমি তৈরি করতে জঙ্গলে সরাসরি আগুন ধরে দিচ্ছে মানুষ। WWF এর মতে বন উজাড়ে যে সকল ক্ষেত্রে যন্ত্র ব্যর্থ সেখানেই দেওয়া হচ্ছে আগুন। তৃতীয় কারণ খরা। বিজ্ঞানীরা বলেছেন জলবায়ু পরিবর্তন খরার তীব্রতাকে চরম পর্যায়ে নিয়ে যাচ্ছে। খরা রীতিমতো একটি দুষ্ট চক্র তৈরি করেছে। পানি স্বল্পতায় জঙ্গলের গাছ শুকিয়ে যাচ্ছে, শুষ্ক গাছে আগুন লেগে আরও বৃক্ষনিধন ঘটছে, ফলে বাড়ছে খরার তীব্রতাও। 3টি কারণের সম্মিলনে ফায়ার প্রুফ রেইন ফরেস্টকে আগুনের কুণ্ডলিতে পরিণত করেছে। ব্রাজিলের প্রেসিডেন্ট জায়ার বলসোনারো জানুয়ারিতে ক্ষমতায় আসার পর থেকেই আমাজনে আগুনের ঘটনা বেড়ে গেছে। 2018 থেকে 19 সালের ব্যবধানে আগুনের ঘটনা 84% বৃদ্ধি পেয়েছে। ব্রাজিলের বর্তমান সরকার অর্থনৈতিক মন্দাবস্থা বেরিয়ে আসতে জঙ্গল উজাড়ে উৎসাহ দিচ্ছে, বলছে এনজিওগুলোকে। বলসোনারো উল্টো এনজিওগুলোকেই দায়ী করেছেন। আমাজন পৃথিবীর 20% অক্সিজেন সরবরাহ করে এবং 1/4 কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। আমাজন জঙ্গলের প্রয়োজনীয়তা শুধুমাত্র ব্রাজিল বা দক্ষিণ আমেরিকার রাষ্ট্রগুলোর জন্যই নয়। আমাজন জঙ্গল বিলীন হলে বৈশ্বিক উষ্ণতা চিরতরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। শিল্পোন্নত দেশগুলোর শীর্ষে রয়েছে কার্বন নির্গমনেও। বাড়তি অক্সিজেন সরবরাহের বিনিময়ে উন্নত দেশগুলো দক্ষিণ আমেরিকার দেশগুলোকে কতটা বাণিজ্যিক সহায়তা দিয়েছে। কৃষির জন্য বন উজাড় করা মানুষদের ভাগ্য উন্নয়নের পাশে দাঁড়িয়ে কি বিলাসবহুল দেশগুলো? আমাজন জঙ্গলের আগুন লেগে বনাঞ্চলের হ্রাস বা উষ্ণতা বৃদ্ধির পাশাপাশি ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। প্রকৃতিকে ধ্বংস করে আমাজন জঙ্গলে যা ঘটানো হচ্ছে তা অত্যন্তই বর্বর এবং নিষ্ঠুর। কিন্তু বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির জন্য যারা দায়ী, দায়বদ্ধতাও তাদের সবচেয়ে বেশি নয় কি? বৈশ্বিক উষ্ণতা একটি কৌতুক, এটি একটি পয়সা কামানোর ব্যবসা। আসলেই কি তাই? জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। ধন্যবাদ।